হ্যাঁ, কাশির ওষুধ খাই কি ঘুম লাগছে তোমার? নাও। হ্যাঁ, কাশির ওষুধ খায় কি তুমি ঘুমাই যাচ্ছ? কাশির ওষুধ কি তোমার? এটা এটা তোমার না? তাইলে এটা কার? এই বাসার কার? হ্যাঁ, এটা কার? এই বাসার কার? মানুষের? কোনো মানুষের ওষুধ নাকি তোমার? তোমাকে খাওয়াচ্ছে এই ওষুধটা? হ্যাঁ, এই ওষুধটা কার? তোমার? তোমার তো কাশি হয়েছে, তুমি 2 চামচ খাও। নাও, ধরো, নাও।